MOJUMDER Chiropractic Comilla বাংলাদেশ কি নাম আবুল খায়ের ওনার বাসা হচ্ছে ঢাকা বাসাবো থেকে উনি আজকে আমার এখানে আসেন। ওনার হাঁটু লক হয়ে যায়, উনি দেখান এখানে, উনি যান এখানে, উনি যান এখানে, উনি এখানে দেখান। ওনার এমআরআই রিপোর্ট, এমআরআইতে ওনার বলা হয়েছে ওনার কোমরে হাড় ফাঁক হয়ে গেছে। এগুলা এখানে এই হাড়গুলা ফাঁক হয়ে গেছে, এগুলো এমআরআইতে বলা আছে। ওনার মূল সমস্যা হচ্ছে ওনার হাঁটু লক হয়ে যায়, বসার পরে উঠতে পারে না, উঠতে গেলে হাঁটুটা লক হয়ে যায়, হাঁটুটা লকটা ছুটতে সময় নেই। এই হলো হাড় ফাঁক, ওনার হাড়গুলা এইরকম ফাঁক হয়ে গেছে সবগুলা। এই হলো ওনার হাঁটু এবং হিপ জয়েন্টের এক্সরে। ওনার হিপ জয়েন্ট থেকে শুরু করে ওনার হাঁটু ক্ষয় গেছে, এই যে হাঁটুটা সরে গেছে, এই কারণে লক হয়ে যায়। ওনাকে বলা হয়েছে ওনার হাঁটু রিপ্লেসমেন্ট করার জন্য, কেটে নতুন লাগানোর জন্য, প্লাস্টিক সার্জারি করে এটা লাগানোর জন্য। তো উনি হাঁটুটা লাগাইলে পরে আদৌ কি এখন তো দাঁড়াই আছেন, এখন তো দাঁড়াই আছেন, হাঁটতেও পারে। তো এটা লাগানোর পর কি দাঁড়ানো বা হাঁটা যাবে? আমার মতে না। আমরা ওনার চিকিৎসা শুরু করি নাই, আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করব। হ্যালো, স্পিড বাড়া। চালিয়ে দিতে পারতেছি, সেটা আমাদের নিয়ামত। চালিয়ে দিতে পারতাম না, টাইমে নিয়ে আসতাম 2 ঘন্টা আগে, সেটা তো আলহামদুলিল্লাহ বড় জন্য আল্লাহ সুবহানাহু যে জানে আমার বুঝেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই যে 2-4 নামাজ ইনশাআল্লাহ পড়বো তাহাজ্জুদের সময়, আর আপনার জন্য দোয়া করবো। ডাক্তার সাহেব পয়সা দিলে যে কামাইতে পারবেন, দোয়া কামানোটা আমার বড় অনেক কঠিন, বড় পাওয়া যায় না, দোয়া পাওয়া যায় না। মানুষ মন্ত্রী শান্তি দিলে দোয়া দিবে না, এই জন্য আল্লাহ সুবহানাহু আপনার কোথায় উঠাবে সেটাই কামলাই যাবে। আমি দোয়া করি লোকগুলি যেন এখানে এসে এই চেয়ারটাতে বসেন, আমি হাঁটুতে না ধরে উঠতে পারতাম না, না ধরে ওঠার কোনো সুযোগ ছিল না। বসেন, এই যে আমি বসতে পারতেছি, হ্যাঁ উঠতে পারতেছি, কিছু ধরবেন না। হ্যাঁ, যত ইয়া করবো আমার কোনো ক্ষতি তো হবে না, ক্ষতি হওয়ার কোনো বেশি হলে ভালো হবে, ক্ষতি হওয়ার ইয়ে হবে, ক্ষতি হওয়ার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ আমরা শুরু করে দিছি, এখন আপনি করবেন ইনশাআল্লাহ। গরম পানিটা আমার খুব আরাম পাইছি, এটার মধ্যে দেখিয়ে দিয়ে কেমনি করতে হয়। জি, প্রতিদিন সকালে হাঁটতে হবে, হাঁটবেন, প্রত্যেক সকালে হাঁটবেন ইনশাআল্লাহ। আপনি যে কষ্ট করে ঢাকায় তো অনেক হাসপাতাল দেখাইছেন, অনেক দেখেছি, কত দেখেছেন? 8 বছর। 8 বছর আমি সৌদি আরব ছিলাম, মদিনার থেকে আমি 8 বছর পর্যন্ত দেখাইছি। দেশে 2-2.5 বছর আসছি, কন্টিনিউ ডাক্তার দেখাইতেছি, থেরাপি, এরপরে এটা এরপরে ওইটা, অনেক জায়গায় গেছি আমি। সর্বশেষ সিদ্ধান্ত হয়েছে আমি এখানে হাঁটু বদলানো, হাঁটু বদলাইতে বলছে, আমার হাঁটু বদলাইতে বলছে প্লাস্টিক সার্জারি করা হবে। আচ্ছা, 7-8 লক্ষ টাকা যাবে। আচ্ছা, 7-8 লক্ষ টাকা তো দূরের কথা। আমাদের এখানে আপনি কষ্ট করে ঢাকা থেকে এই আসছেন, আসার পরে আমরা যেটুকু এখন আপনি চলাফেরা করতে পারতেছেন, এটুকু দিয়ে খুশি কিনা? আমি 2 ঘন্টা আগে আর 2 ঘন্টা পরে মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক ফারাক পাইতেছি, আমি মানে অনেক শান্তি পাইতেছি, অনেক শান্তি। কতটুকু শান্তি মনে হয়? শান্তি আমার 50% উপরে। তো সকলে খুশি তো? খুশি, আমরা আপনাদের খুশি হব। খোদা হাফেজ।